হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু এডুটাচ। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেব, যেগুলো তোমরা আমাকে কমেন্ট করেছিলে ইউটিউবে এবং টেলিগ্রামেও কিন্তু এই জিনিসগুলো জানতে চেয়েছিলে। তাই একই রকম প্রশ্ন তোমাদের অনেক কাউর থেকে পাওয়ার পর আমি ডিসাইড করলাম যে আজকের ভিডিওটা করি এবং যে কোশ্চেন্সগুলো রয়েছে বা যে কোয়ারিজগুলো রয়েছে সেগুলোকে একটু অ্যাড্রেস করার চেষ্টা করি। তো সেই জন্যই আজকের ভিডিওটা বানানো। তো তোমরা যদি ক্লার্কশিপের ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি তোমাদের কাজে আসবে ভিডিওটা। তো চলো দেরি না করে ঝটপট ভিডিওটা শুরু করি, মূল ভিডিওতে আসি। আচ্ছা, প্রথমে দেখো, যেটা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে, প্রিলিমসে বা টায়ার ওয়ানে হয়তো তোমাদের নাম্বার 65 থেকে 70-এর মধ্যে রয়েছে। এটা আমি জেনারেল ক্যাটাগরির কথা বলছি। জেনারেলদের কাট অফ ছিল 65 প্রিলিমসে। তো অনেক স্টুডেন্ট এমন আছে যাদের প্রিলিমসে মার্কস কিন্তু 65 থেকে 70 এই রেঞ্জের মধ্যে। তারা সবাই টায়ার 2 দিয়েছে এবং তাদের মধ্যে তারা বলছে যে তাদের টায়ার 2 পরীক্ষা ভালো হয়েছে এবং 6টা অ্যাটেম্প্ট করেছে। এবারে তাদের প্রশ্ন হলো যে এখন থেকেই কি টাইপিং শুরু করব বা এখন থেকে কি টাইপিং শুরু করা উচিত। দেখো, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সবার প্রথমে যেটা তোমাদের দেখতে হবে সেটা হলো যে তোমাদের পরবর্তী কী পরীক্ষা আছে। যেমন আমরা সবাই জানি যে ডাব্লিউবিসিএস এর নোটিফিকেশান বেরিয়েছে এবং ডাব্লিউবিসিএস পরীক্ষা হবে। তো তোমাদের সামনে ডাব্লিউবিসিএস পরীক্ষা রয়েছে। এছাড়াও অন্য যদি কোনো পরীক্ষা থাকে সেটা দেখো যে পরীক্ষাটা কবে, পরীক্ষাটার জন্য আমাকে কতটা সময় দিতে হবে, কতটা পড়তে হবে, সেটাকে ঠিক করো। তারপরে তুমি টাইপিংটা শুরু করতে পারো আমি বলবো, বা দুটো একসঙ্গে সাইমেন্টেনিয়াসলিও করতে পারো যদি তুমি টাইম ম্যানেজ করতে পারো। এছাড়া আরেকটা জিনিস করতে পারো, সেটা হলো যে তুমি তো টাইপিং টেস্ট দেবে বা তোমরা টাইপিং টেস্ট দেবে, সেটা বাংলা হোক বা ইংলিশে হোক। বাংলার জন্য বলেছে 10 ওয়ার্ড পার মিনিট এবং ইংলিশের জন্য বলেছে 20 ওয়ার্ড পার মিনিট। এবারে তোমরা প্রথমে অনলাইনে একটা টাইপিং টেস্ট দিয়ে নাও ছোটো করে। যদি গুগলে গিয়ে সার্চ করো অনলাইন টাইপিং টেস্ট, অনেক ওয়েবসাইট পেয়ে যাবে, সেখানে তোমরা টাইপিং টেস্ট দিতে পারবে। তো সেখানে টাইপিং টেস্ট দিয়ে দেখে নাও যে তোমাদের স্পিড এখন কতটা। যদি দেখো যে স্পিড অনেক কম, ইমপ্রুভমেন্ট করতে হবে, অ্যাকুরেসিটা ঠিকঠাক করতে হবে, তাহলে এখন থেকে অল্প অল্প করে প্র্যাকটিস করা শুরু করে দাও। বেশিক্ষণ না, দিনে 30 মিনিট করো। এখন থেকে যদি তোমরা দিনে 30 মিনিট করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু সেটা যথেষ্ট হবে। কারণ রেজাল্ট বেরোতে বেরোতে এখন তোমার, আমার ধারণা অনুযায়ী ফেব্রুয়ারি মাসের শেষে কিংবা মার্চ মাসের প্রথমের দিকে কিন্তু ক্লার্কশিপদের রেজাল্ট বেরোবে। তো হাতে তোমরা 2 মাস পুরো সময় পেয়ে যাবে। এই প্রত্যেক দিন যদি তোমরা প্র্যাকটিস করো অল্প অল্প করে, তাহলে পরীক্ষার আগে গিয়ে তোমাদের আর তাড়াহুড়ো করতে হবে না এবং ঘাবড়ে যেতে হবে না যে কী করে স্পিড তুলব। তাই জন্য যাদের স্পিড একটু কম বা দেখছো অ্যাকুরেসি ভালো নেই, তারা এখন থেকেই অল্প অল্প করে শুরু করে দাও। এবারে কিছু স্টুডেন্ট থাকবে যাদের স্পিড বেশ ভালো, হয়তো 20-র ওপরে বা 25-এর ওপরে। তারা একটা কাজ করতে পারো, তারা সপ্তাহে 2 দিন কি 3 দিন করে আধা ঘন্টা করে বা 1 ঘন্টা করে প্র্যাকটিস করলে, আর বাকি যে সময়টা থাকবে সেটা তোমরা তোমাদের অন্য পরীক্ষার মতন কাজে লাগাতে পারো বা ইউটিলাইজ করতে পারো। তো এইভাবে টাইম ম্যানেজমেন্টটা করলে আশা করি তোমাদের হেল্প হবে। আচ্ছা, এটা গেল প্রথম কোয়ারিজ বা প্রথম প্রশ্ন তোমরা যেটা করেছিলে। তারপরে 2 নম্বরে আসছে যে ফ্রি টাইপিং সফটওয়্যার কোথায় পাওয়া যাবে। দেখো, টাইপিংয়ের জন্য বেস্ট সফটওয়্যার বলতে আমরা একটাই সফটওয়্যার বুঝি, সেটা হচ্ছে টাইপিং মাস্টার প্রো। এর যে ফ্রি ভার্সানটা সেটা তোমরা ওদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে। ফ্রি ভার্সানে কি হয় না, কিছু কিছু ফিচার্স আনলক হয় না, কিন্তু ম্যাক্সিমাম ফিচার্স কিন্তু ফ্রি ভার্সানে তোমরা পেয়ে যাবে। কাজ চালানোর মতন তোমরা পেয়ে যাবে। কিচ্ছু না, জাস্ট গুগলে যাবে, গিয়ে সার্চ করবে যে টাইপিং মাস্টার প্রো সফটওয়্যার ডাউনলোড, এরকম লিখে সার্চ করো, অনেক ওয়েবসাইট চলে আসবে, সেখান থেকে ডাউনলোড তোমরা করে নিতে পারো। এছাড়া আমি চেষ্টা করব, আমি যদি অন্য কোনো ভার্সান পাই সেটা আমি আমাদের টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে, যার লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, সেখানে প্রোভাইড করে দেবো। তোমরা যদি সেই সফটওয়্যারটা ডাউনলোড করতে চাও যেটা ফুল ভার্সান, তাহলে টেলিগ্রামে কিন্তু জয়েন করো। জয়েন করে ফাইল সেকশানে গেলে তোমরা সফটওয়্যারটা পেয়ে যাবে। 3 নম্বর হচ্ছে যে কোন ভাষায় টাইপিং টেস্ট দিতে হবে। এর উত্তর, তোমার ফর্ম ফিল আপ তুমি যখন করেছিলে তখন ওরা জানতে চেয়েছিল যে কোন ভাষায় টাইপিং দেবে। অপশান ছিল বেঙ্গলি বা ইংলিশ। তখন যেটা চুজ করেছিলে সেই ভাষাতেই তোমাকে টাইপিং টেস্ট দিতে হবে। এবারে সেই ভাষাটা কোনটা সেটা জানতে হলে তোমাদের পিএসসির যে ওয়েবসাইট রয়েছে
PSCWB অ্যাপ্লিকেশন বলে, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না ওয়েবসাইটটার নাম, তবে আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো। ওই ওয়েবসাইটে তোমরা যাবে, সেখানে তোমাদের এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড দেবে। দিলে দেখতে পারবে যে পেজটা খুলে গেল, সেখানে তোমাদের একটা ফর্ম ফিল আপের হিস্ট্রি দেখাবে। এতদিন পর্যন্ত তোমরা ওই একই রেজিস্ট্রেশনের মাধ্যমে যে ফর্ম ফিল আপ করেছো পিএসসির, তার একটা হিস্ট্রি তোমরা দেখতে পাবে। সেখানে ক্লার্কশিপ নিশ্চয়ই থাকবে। এবারে ক্লার্কশিপে গেলে তোমরা ক্লার্কশিপের যে ফর্মটা ছিল সেটা খুলে যাবে এবং সেখান থেকে তোমরা দেখতে পাবে যে কোন ভাষায় তোমাদের টাইপিং দিতে হবে। তো টাইপিং টেস্ট কিন্তু শুরু করে দাও। এখানে অনেকেও ভুল করেছে ফর্ম ফিল আপের সময়, হয়তো তারা ভুল করে ইংলিশের জায়গায় বেঙ্গলি দিয়ে দিয়েছে টাইপিং। যারা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ চুজ করে ফেলেছো বাই মিস্টেক, তারা কিন্তু এখন কোনোভাবে চেঞ্জ করতে পারবে না। এবং পিএসসির রিসেন্ট নোটিফিকেশান বলছে যে এটা কিন্তু আর চেঞ্জ করা যাবে না। তাই জন্য বলবো, যারা বেঙ্গলি দিয়ে দিয়েছো, এখন আর ঘাবড়ে লাভ নেই বা আফসোস করেও লাভ নেই, এবং হাল তোমরা ছেড়ো না। তোমরা এখন থেকেই বাংলা টাইপিংটা প্র্যাকটিস করো। বাংলা টাইপিং যেহেতু প্রতি মিনিটে 10টা করে, তোমরা যদি এখন থেকে একটু বেশি সময় দিয়ে প্র্যাকটিস করো, অভ্র কিবোর্ড রয়েছে ওটা দিয়ে ইউজ করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমাদের টাইপিং ইজিলি উঠে যাবে। আচ্ছা, এর পরের যে প্রশ্নটা সেটা হলো যে ফর্ম ফিল আপের সময় রিজিওনাল চুজ করেছিলাম ফার্স্ট প্রেফারেন্সে, সেটা কি এখন চেঞ্জ করা যাবে? যাবে না। এর উত্তর হলো যাবে না। ফর্ম ফিল আপের সময় রিজিওনাল ছিল, ডিরেক্টরেট ছিল এবং সেক্রেটারিয়েট ছিল। এবারে ফর্ম ফিল আপের সময় অতটা কেউ জানতো না যে সেক্রেটারিয়েটটা কী বা ডিরেক্টরেটটা কী বা রিজিওনালটা কী। সবাই রিজিওনালটা চুজ করেছে, এটা ভেবেই চুজ করেছে যে বাড়ির কাছে হয়তো পোস্টিং পড়বে। কিন্তু এখন সবাই জানতে পেরেছে যে সেক্রেটারিয়েটের চাকরিটা কিন্তু বেশি আকর্ষণীয় এবং প্রমোশনের দিকগুলোও বেশি সেক্রেটারিয়েটে। তাই জন্য এখন চাইছে সবাই সেক্রেটারিয়েটে যেতে। কিন্তু সেক্রেটারিয়েটের নাম্বার তোমরা যদি পাও, হয়তো তোমরা যে মেরিট লিস্টে যে নাম্বারটা তোমরা পেলে সেক্রেটারিয়েটের জন্য, দেখা যাচ্ছে তোমরা সেখানে কোয়ালিফাই করে যাচ্ছ, তাহলেও কিন্তু তোমাদের ফার্স্ট প্রেফারেন্সে সেক্রেটারিয়েট চুজ করতে দেওয়া হবে না। যারা প্রথমে সেক্রেটারিয়েট চুজ করেছিল এবং তারা সেই নাম্বারটা পেয়েছে, তারাই সেখানে আগে যেতে পারবে। কোনো কারণে যদি জায়গা ফাঁকা থাকে, তাহলে হয়তো ওরা পরপর সিরিয়াল ওয়াইজ দেখতে পাবে। কিন্তু এখন আর এই সেক্রেটারিয়েট রিজিওনাল চুজ করার কোনো ব্যাপার নেই। তো এই কটা প্রশ্নই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসছিল আমার কাছে, তাই জন্য আমি ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও করে তোমাদের জানিয়ে দিই। আর এখানে দাগ নম্বর একটু ভুল হয়ে গেছে, এটা তোমরা ইগনোর করো, টাইপিং মিস্টেক এটা। তো আশা করি আজকের ভিডিও দেখার পর তোমাদের হয়তো অনেক ডাউটস ক্লিয়ার আমি করতে পেরেছি। এরপরেও যদি কোনো কোয়ারিজ থাকে বা ডাউটস থাকে, আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আমি কমেন্টে তোমাদের অ্যান্সার করে দেবো। থ্যাংক ইউ ভেরি মাচ গাইজ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। টিল দেন, গড ব্লেস, টেক কেয়ার।